স্নো অলরেডি অনেক খারাপ অবস্থায় স্টার্ট হয়ে গেছে। আমার কাজ যদিও সন্ধ্যায়, আমি এখনই বের হয়ে যাচ্ছি আরো বেশি খারাপ হওয়ার আগে। Stop sign. Turn left onto Hawkins Avenue. এখনই কি অবস্থা, আমি সন্ধ্যা যেতে যেতে আরো খারাপ অবস্থা হতো। আমার গাড়ি ছাড়া কোনো গাড়ি নেই, একটা গাড়ি আসতেছে, এখন রাস্তাও ক্লিন হয়নি এখনো। আজ পর্যন্ত কখনো আমি স্নো স্টর্মে কাজে বের হইনি। এরকম হয়েছে যে আমেরিকা আসার প্রথম দিকে কাজ থেকে বের হয়েছি, স্নো ট্রেন ধরে বাসা আসছি। আজকে ফার্স্ট টাইম আমি মানে স্নো স্টোর্ম মানে যেটা আর কি ইমার্জেন্সি, এরকম সিচুয়েশনে কখনোই কাজে বের হইনি। এটা আমার ফার্স্ট টাইম স্নোতে বের হয়েছি। ওইটা অল্প স্বল্প, এই বছরের স্নোতেও আমি কাজ করছি একদিন, আর দুইটা স্নোতে লাকিলি আমার অফ ছিল। আজকে ব্যাডলি আমার কাজ করে গেছে। তো 7টার সময় কাজ যাচ্ছি, এখন আর্লি, এখন অলমোস্ট 9টা বাজে। তো 10 ঘন্টা ওইখানে আর্লি যাচ্ছি, কারণ পরে বলতেছে আরও ওয়ার্স্ট হবে, তো ইটস বেটার আর্লি যাওয়া। যদি আমার হসপিটাল থেকে এটা অফার করা হয়েছে, আমরা গিয়ে ওখানে মানে আলাদা রুম থাকার দিচ্ছে, বেড টেড সব রেস্ট নেওয়ার জায়গা আছে। তো সন্ধ্যার সময় গাড়ি চালানোর চেয়ে মনে হচ্ছে দিনের টাইমে চালাই, এর চেয়ে আগে যাই, ওইখানে গিয়ে থাকি, পরে কী হয় জানি না। আর আমাদের তো যেতেই হবে মাস্ট, যেহেতু এসেনশিয়াল ওয়ার্কার। এইটার আমাদের কোনো সিক কল কোনো কিছুই কভার করবে না, আমাদের ম্যান্ডেটরি যাওয়াটা। খারাপ অবস্থা, লোক কিছুই দেখা যায়, কোনো রাস্তায় এখনো ক্লিন করে নাই এখানে। এমনিতে তো সানডে মর্নিং, তারপর স্নো, সো ওরকম গাড়ি নয়। At the light. মনে হয় আমার এই হসপিটালের এরিয়াতে একটু রাস্তা ক্লিন পাইলাম ফাইনালি, এতক্ষণ কোথাও রাস্তা ক্লিন ছিল না। অলমোস্ট চলে আসছি। Turn left into the parking lot. কালকে সকালের মধ্যে At the light, turn left onto Health Sciences Drive. Then you'll take your first left into the parking lot. In a quarter mile, continue straight. রাস্তাঘাট সব ক্লিন হয়ে যায়, এটাই। বাচ্চা কাচ্চা সব রাইটে আসছি। At the next light, use the left lane to turn left. আজকে আমাদের এখানে স্ক্যানের ওইটা Head northwest. লাগছে, এনিওয়ান ক্যান পার্ক। ইউজুয়ালি আমরা আইডি কার্ড পাঞ্চ করে পার্ক করি, আজকে এটাই ওপেন। তো যাক, আলহামদুলিল্লাহ আসছি। তো এই পর্যন্তই, ফার্স্ট টাইম ইমার্জেন্সি সিচুয়েশনে কাজে আসছি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তারপর হসপিটালে যে স্টে করলে হ্যাজার্ড পে করে, মানে ঝুঁকি নিয়ে যে আসছি, এটার জন্য এটা শুনে আসছি। তো আমার এমন দিনেই কাজ করছে আজকে, আমাদের কোনো কিছু করার নাই। You have arrived. নইলে পেশেন্টদের টেক কেয়ার করবে কে, সবাই কল আউট করবে। তো আলহামদুলিল্লাহ সেফলি আসছি। এখন কালকে আমি বাসায় সেফলি যাইতে পারলেই বাস। ওকে, আল্লাহ হাফেজ, বাই। সবাই দোয়া রাখবেন, সবাই স্টে সেফ, স্টে ওয়ার্ম। বাসায় যারা আছেন ভালো থাকেন, এনজয় করেন ফ্যামিলির সাথে। আমার বাচ্চাগুলো যেন সহি সালামতে সুস্থভাবে থাকে।